দর্শক আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ বরাবরের মতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি চলতি পথের এই যে 15তম কিস্তিতে। আপনাদের সবাইকে, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি যেটা নিয়ে আলাপ করতে চাই, আপনি জানেন শীতের এই সময় বেশ শীত জাঁকিয়ে বসেছে। আমি জানি যে বাইরে, ঢাকার বাইরে অনেক শীত, হয়তো ঢাকা অতটা শীত নয়, কিন্তু শীতের কারণে আমাদের বাবুদের কাশি, ঠান্ডা, শ্বাসকষ্ট কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে আপনি আপনার বাবুর কাশির ধরন দেখে আপনি বুঝবেন কিভাবে যে কোনটা কি ধরনের কাশি এবং সম্ভাব্য কারণ কি হতে পারে। দর্শক, আমাদের কাছে প্রায় মারা বলেন, স্যার আমার বাবুটার স্যার কাশিটা একদম শুষ্ক, ঝনঝন করে কাশি দিচ্ছে এবং সাথে গায়ে জ্বর আছে আমার বাবু শুলে কাশতে কাশতে উঠে পড়ছে, বিশেষ করে রাতে 2-3টে অথবা ভোর রাতে তার কাশি বেড়ে যাচ্ছে। দর্শক, এই সমস্ত ক্ষেত্রে আমরা প্রায় বলবো যে এই কাশিটি হচ্ছে হয় কোনো আপার এয়ারওয়েতে ইনফেকশন, কোনো ভাইরাল ইনফেকশন অথবা কোনো ধরনের অ্যালার্জির কোনো কারণে এটি হতে পারে। সুতরাং এই সময়টা যদি আপনার বাবুর শুষ্ক কাশি হয় এবং আপনি দেখছেন যে বাবুটা সন্ধ্যার পরে খারাপ হয়ে যাচ্ছে বা রাতে শুলে রাত 2-3টার সময় তার কাশি বেড়ে যাচ্ছে, আর্লি মর্নিং ফজরের সময় তার কাশি বাড়ছে, তাহলে আপনি বুঝবেন আপনার বাবুকে আসলে নেবুলাইজ করতে হবে এবং নেবুলাইজ না করলে এই কাশি কিন্তু ভালো হবে না। তো সুতরাং শুষ্ক কাশির জন্য আমরা বলবো যে এখানে নেবুলাইজেশনটা এবং অ্যান্টি অ্যালার্জিক যে সমস্ত ওষুধগুলো আমরা বলি, আমরা ছোট বাবুদের মন্টেলুকাস দিই, যেটা মোনাস-4 নামে পাওয়া যায়। আমরা 4 বছর পর্যন্ত আমরা মোনাস-4 দিতে বলি, 4 থেকে 10 বছর পর্যন্ত মোনাস-5 দিতে বলি। এরপরে যখন আরো 10 বছরের পর আমরা মোনাস-10 দিতে বলি। প্রতিদিন রাতে একটা করে আপনি খাওয়াবেন। সেই সাথে যদি নেবুলাইজেশন করেন, বুডিকর্ড দিয়ে নেবুলাইজেশন করবেন। আমি একটু কম্বিনেশন করে বুডিকর্ড নেবুলাইজ করতে বলি। 1 বছরের পর বাবুদের বুডিকর্ড 1 ml, তার সাথে উইন্ডেল প্লাস 1 ml এবং নর্সল 1 ml যদি নেবুলাইজ করেন। আর একটু বড় বাবুদের 2 বছরের উপরে পুরো বুডিকর্ডই আপনি যদি পুরো 2 ml দিয়ে নেবুলাইজ করেন, সেটা আপনি করতে পারেন। কোনো কিছু মিক্স করতে হবে না, শুধু 2 ml মেশিনে ঢেলে আপনি সুইচ অন করে দেবেন। তাহলে মোনাস ট্যাবলেট বয়স ভেদে বিভিন্ন ডোজে দেবেন, সেই সাথে নেবুলাইজ করবেন। এবং আমি সবসময় যেটা বলি, মাথাটা একটু উঁচু করে শোয়ানো, তাহলে দেখবেন তাদের সমস্যার অনেক সমাধান হয়ে যাচ্ছে। আর যেটি যদি ঘর ঘরে কাশি, মারা আমাদের কাছে বলে স্যার বুকটা ঘর ঘর করছে, সাথে জ্বর, নাকে পানি আসছে, বাচ্চার কিছুই ভালো লাগছে না, বাচ্চা খ্যান খ্যান করছে, তাহলে আপনি বুঝতে হবে যে হয়তোবা তার বুকের ভিতরে ইনফেকশন আছে এবং এর জন্য অ্যান্টিবায়োটিক প্রয়োজন আছে। আমি সবসময় অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে কথা বলি, কিন্তু যখন লাগবে তখন তো আপনাকে দিতে হবে, তখন না দেওয়াটাও বোকামি। তাহলে আপনারা এই শীতে যদি আপনার বাবুর নিউমোনিয়াকে প্রিভেন্ট করতে চান, এই কাশির শব্দগুলোকে আপনাকে শিখতে হবে। এবং আপনি যদি যখন দেখবেন সে ঘন ঘন শ্বাস নিচ্ছে, আমি সবসময় বলি যে 2 মাসের নিচে আপনি কাউন্ট করা শুরু করবেন, এক মিনিটে ঘড়ি ধরে কতবার সে শ্বাস নেয়। উঠা নামায় 1, 2, 3 এরকম করে যদি 2 মাসের নিচে বাবু 60 বা তার চেয়ে বেশি শ্বাস নেয়, 2 মাস থেকে 1 বছরে বাবু 50 বা তার চেয়ে বেশি শ্বাস নয়, এবং 1 বছরের উপর বাবু যদি 40-এর বেশি শ্বাস নেয়, তাহলে বুঝতে হবে এটা দ্রুত শ্বাস, যেটা নিউমোনিয়ার লক্ষণ। তাহলে আপনার বাবুর যদি ঘন ঘন শ্বাস নেয়, বুকের খাঁজ বসে যায় এবং ঘর ঘরে কাশি হয়, তাহলে বুঝতে হবে এটি অবশ্যই অ্যান্টিবায়োটিক লাগবে এবং এটা নিউমোনিয়া কিনা। আপনি নিজে যদি আপনি মনে করেন যে না এটা দ্রুত শ্বাস নিচ্ছে, আপনি চিকিৎসককে দেখাবেন এবং উনি প্রয়োজনীয় চিকিৎসা দেবেন। তো দর্শক, এই শুষ্ক কাশি এবং ঘর ঘরে কাশির পার্থক্যটি বোঝার চেষ্টা করুন এবং যেখানে নেবুলাইজ থাকে সেখানে নেবুলাইজ করার চেষ্টা করুন, দেখবেন আপনার বাবু ভালো হয়ে যাবে। আর আমি সবসময় যেটা বলি, মাথাটা উঁচু করে শোয়াবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও নিশ্চয়ই আমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।